আশা করি তোমরা ভালো আছো, ভালো তো থাকতেই হবে। আর এবার কাজের কথা চলে আসি। আজকে আমি তোমাদেরকে দুটো নাম্বার বলবো। এই দুটো নাম্বার তোমাদের বডি পার্টসের যে কোনো জায়গায় আর কি, কাভার্ড হোক আনকাভার্ড এরিয়ায় হোক, যে কোনো জায়গায় তোমরা ব্লু ইঙ্ক দিয়ে লিখে নেবে। আর এই দুটো নাম্বার আজকে একদমই দরকারি। এখন তো ওয়েদারটা এরকম যে শীতের একটা রেশ থেকেই গেছে, আবার ওদিকে গরম ভালোই পড়ে গেছে, ফলে চারিদিকে কাশি তো দেখা দিয়েছে, গলা ব্যথাও দেখা দিয়েছে। আজকে আমি কাশি আর গলা ব্যথার জন্য তোমাদের দুটো নাম্বার বলবো, সেই দুটো নাম্বার তোমরা লিখে নেবে। তাহলে নাম্বার দুটো তোমরা লিখে নাও। প্রথম নাম্বারটা হলো কাশির জন্য, সেই নাম্বারটা হলো 3976676666 3976676666 39766766। বুঝে গেছো? এটা হচ্ছে কাশির জন্য। ব্লু ইঙ্ক দিয়ে বডি পার্টসের যে কোনো জায়গায় তোমাদের সুবিধা মতো লিখে নেবে। আর আরেকটা হচ্ছে গলা ব্যথার জন্য। গলা ব্যথাও এখন একটা প্রবলেম। গলা ব্যথা সবসময় সবারই, অনেক সময় অনেকেরই হতে পারে, সেই প্রবলেমটা তো থাকেই, এবং তার জন্য এই নাম্বারটা লিখে নাও। নাম্বারটা হচ্ছে 89427538 89427538 89427538। তাহলে নাম্বার দুটো তোমরা বুঝে গেলে। ব্লু ইঙ্ক দিয়ে যে কোনো জায়গায় তোমরা এটাকে লিখে নেবে। আর সবসময় বলেছি, সবসময় পজিটিভ থিঙ্কিংটা তোমাদের মনের মধ্যে কিন্তু রাখবে। আর যেটা বলি যে বিশ্বাস নিয়ে এটা করবে। আর কখনোই আমি বলবো না অন্ধবিশ্বাস একমাত্র, আমার মতে অন্ধবিশ্বাস তোমরা যে ঈশ্বর বলো, যাকে মানো আর কি, তাকেই একমাত্র অন্ধবিশ্বাস করা যায়। কিন্তু এটা বিশ্বাস নিয়ে করে দেখো। আশা করি এটা করলে তোমাদের উপকার, যদি নাও হয় অপকার হবে না। তাহলে নাম্বারগুলোকে ব্লু ইঙ্ক দিয়ে লিখে নিও। আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো। আর তোমাদের পরে আমি আরও অনেক নাম্বার দেব। তাহলে আজকে এখানেই শেষ করছি। তাহলে থ্যাংক ইউ, ধন্যবাদ, নমস্কার।